Assalamualaikum, আজি বিকালের নাস্তা খাইছো ইনে কামলে চলে জানাবো বাজি করে নি কি বানাইছো রোজা রোজা পিন হাতে হাতে দেখা নাই পছন্দ লাগে আই এখন খাওয়া সালাদ করে এসেছি হাতে এই সারাবো পাই না একদম হবে তুই রোজা তো আই করবো এই সে পেয়া দিয়া করে খানা কম পাই না বানাই সারাবো তুমি তো এটা নাই কোনো কোনো পছন্দ করো এই ধরনের খানা খানা বহুত পাইনি কম বিকালের নাস্তা রেডি হয়ে গিয়ে রেডি হয়ে পাইনি আর কি বানাই আর এটা চিকেন পপকর্ন করে খানাবো আর এই সস দেখাবো হারা হারা ধরনের খানা পছন্দ করেন কমেন্ট করছেন